সবসময় মাংস রান্নার সময় chicken, আমি my বিভিন্ন favorite. রকম মশলা ব্যবহার করি, তবু আমার শাশুড়ি মা খেতে বসলে বলবে মাংস দিয়ে নাকি গন্ধ আসে, খুব সুন্দর এ ভাই। সুঘ্রাণ সে পায় না। তাই আজকে আবে সামান্য একটু মাংসই কে perfume দিয়ে পারফিউম দিলাম, দেয় যাতে বে? করে সে খুব সুন্দর ঘ্রাণ পায় মাংস থেকে। আত্তেরি আচ্ছা, মানে আজকাল মাংসেও পারফিউম। আসলে দেখো চারিদিকে ফুড কালার বেরিয়ে গেছে, কালার আনার জন্য, সবকিছু আনার জন্য। তাহলে এবার ভালো সুগন্ধিযুক্ত মাংস। বেঁচে থাকতে থাকতে জবা ফুলের ম্যাগি, গোলাপ পকোড়া, এইসব জিনিস উদ্ভট রান্নার থেকে এখন এসছে পারফিউম চিকেন। মানে কোথায় যাচ্ছে ভাই?